নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। গীতু কিচেনে আপনাদের স্বাগত। আর একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আসুন আমি আপনাদের সব কিছু দেখি। আসুন, আমি গ্যাসটা চালিয়ে নিচ্ছি, কড়াইটা চাপিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হতে থাকুক, ততক্ষণ আমি আপনাদেরকে দেখাই আমি আজ কি রান্না করব। বন্ধ করে দিয়েছি। আমি আজ এই মাছটা রান্না করব। ঝিঙে এরকম করে কেটে নিয়েছি, বেগুন এরকম করে কেটে নিয়েছি, লাউ ডাঁটার শাক এরকম করে কেটে নিয়েছি, আর আলুগুলো এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এই দিয়ে আমি আজ এই মাছের ঝোলটা করব। দেখুন বন্ধুরা, আমার কড়াইটা গরম হয়ে গেছে। আমি কড়াইয়ে সরিষার তেল দিয়ে নেব আর মাছটাকে ম্যারিনেট করে নেব। দেখুন বন্ধুরা, আমি মাছটা নিয়ে নিয়েছি, মাছটাকে ম্যারিনেট করে নেব। পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতন হলুদ দিয়ে দেব, দিয়ে আমি ভালো করে মাছটাকে ম্যারিনেট করে নেব। দেখুন বন্ধুরা, আমি ভালো করে মাছটাকে ম্যারিনেট করে নিয়েছি। এবার আমি মাছটাকে ভেজে নেব। দেখুন আমার কড়াইয়ের তেলটা ভালো করে গরম হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি মাছটা ভাজতে বসিয়ে দিলাম, আর এদিকে আমি মশলা বেটে নেব। দিব সরষা, সাদা সরষা চাই এই রান্নাতে, একদম পাতলা ঝোল হবে। কাঁচা লঙ্কা, অল্প একটু পোস্ত, এটা আমি বেটে নেব। আমি মাছগুলোকে উল্টে নিচ্ছি। আমার আজকে মাছগুলোকে বেশি না ভাজলেও হবে, বেশি ভাজবার দরকার নাই। টাটকা মাছ তো, টাটকা মাছের পাতলা ঝোল হবে, বেশি ভাজবার দরকার নেই। দেখুন বন্ধুরা, মাছটা এদিকে ভাজা হতে থাকুক, আর আমি এখানে এই গ্যাসটাতে আমি একটা পাত্রে একটু শুকনো খোলাতে একটু জিরা আর ধনে ভেজে নিচ্ছি। আর সামান্য পরিমাণে একটু পোস্ত, একটু হালকা আছে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার এটা ভাজা হয়ে গেছে। আমি গ্যাসটাকে অফ করে দেব, দিয়ে এইটাতে রেখে দিব, ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। এদিকে আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, খুব বেশি আমি ভাজিনি। একে একে মাছগুলোকে তুলে নেব। আমি এই তেলেই মাছ ভাজা তেলেই আমি লম্বা লম্বা করে টুকরো টুকরো করে কেটে রাখা আছে আলুগুলোকে ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিব, একটু হলুদ গুঁড়ো দিব,
দিয়ে আমি ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি এরকম করে ভাজতে বসিয়ে দিয়ে আমি এটাতে চাপা দিয়ে দেব। বন্ধুরা, আমি ঢাকনাটা খুলে নিলাম। খুলে নেওয়ার পর দেখুন আমার আলুগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আমি আলুগুলোকে সব তুলে নেব। তুলে নিয়ে আমি এই তেলেই ফোড়ন দিব। তরকারিটা ঝোলটা করবার জন্য ফোড়ন দেব। তাতে আমি একটু ফোড়নে কালো জিরা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এবার আমি এই লম্বা লম্বা করে ঝিঙেগুলো কেটে রেখেছি সেগুলা কড়াইতে দিয়ে দেবো। আর লম্বা লম্বা করে বেগুন কেটে রেখেছি সেটাও দিয়ে দেবো। দিয়ে হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। ভাজা মশলাটাকে আমি শিলনোড়াতে বেটে নেব। ভালো করে গুঁড়ো করে বেটে নেব, মিহি করে গুঁড়া করব। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এবার লাউ ডাঁটার শাকটা তরকারির মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, আমি এতে নুন দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। দেখুন একবারে এবার আমি এটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, আমার তরকারিটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নেব। এই মশলাটাকে আমি দিয়ে দেবো। আমি এতে মশলাটা দিয়েছি। এবার মশলাটা দিয়ে আমি ভাজা করা টুকরো টুকরো আলুগুলোকে দিয়ে দেবো। দিয়ে আমি দেখুন নাড়িয়ে নিচ্ছি, মিক্স করে নিচ্ছি মশলার সঙ্গে। দিয়ে তাতে আমি হালকা একটু জল অ্যাড করব। দেখুন খুব বেশি মশলাটা ভাজতে হবে না। আমি এবার তরকারিটাকে চাপা দিই। এবার আমি ঢাকাটা খুলে দেখুন আমার মশলাটা পুরো ভালো করে কষে গেছে। দেখুন আমার ভালো করে মশলাটা পাশ দিয়ে দেখুন তেল ছেড়ে এসছে মশলা থেকে। আমি এবার একবার নেড়ে চেড়ে দেখুন। এবার আমি জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম। এবার ফুটলেই ভাজা মাছগুলো একে একে দিয়ে দিই। আমার ঝোলটা কেমন ফুটে গেছে। এবার আমি এক এক করে মাছ দিয়ে দিব। দিয়ে 2-4 বার ফুটে গেলেই আমি মাছের ঝোলটাকে নামিয়ে দিব। দেখুন আমি এই স্পেশাল ভাজা মশলাটাকে উপর দিকে ছড়িয়ে দেবো।
3-4 বার ফুটে গেলেই আমি ঝোলটাকে নামিয়ে নেব। ঝোলটা কেমন খুব ভালো করে ফুটে গেছে আর গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। দেখুন বন্ধুরা, আমি গ্যাসটাকে অফ করে দিলাম, আমার ঝোলটা ভালো করে হয়ে গেছে। বন্ধুরা, আমি তরকারিটা ঢেলে নিলাম। বন্ধুরা, আমার মাছের ঝোলটা কেমন হয়েছে আপনারা এরকম করে রান্না করে নেবেন। আর ভালো লাগলে একটি কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউব থেকে দেখলে আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।